সুস্বাস্থ্যে প্রতিদিন কি করবেন জেনে নিন। অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেশে এবং বিদেশে যে যেখানে বসে অনুষ্ঠানটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা আপনাদের পাঠানো প্রশ্নের উত্তর দিয়ে থাকি এবং খাদ্য পথ্য পুষ্টির মাধ্যমে, হার্বস বা ওষুধি মাধ্যমে কিভাবে আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, তার মাধ্যমেই আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি। দর্শক, আপনাদের প্রশ্নের উত্তর দেবার জন্য এবং সামগ্রিকভাবে খাদ্য পথ্য পুষ্টি নিয়ে কথা বলার জন্য উপস্থিত আছেন আমাদের দেশের এবং এই উপমহাদেশের একজন খ্যাতিমান এবং পরিচিত হার্বাল গবেষক ও চিকিৎসক, মডার্ন হার্বাল গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আলমগীর মতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ডাক্তার আলমগীর মতি, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানে। আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আসুন তাহলে আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমাদের আলোচনাটি শুরু করি। আলমগীর মতি, প্রথমে যে প্রশ্নটি পড়ছি তার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম, লিখেছেন শম্ভুগঞ্জ, ময়মনসিংহ থেকে, বয়স 21 বছর। তিনি বলছেন যে আমি বেশ কিছুদিন থেকে সর্দি এবং কাশিতে ভুগছি। কালোজিরার তেল এবং নিম তেল ব্যবহার করে সর্দি ভালো হয়েছে, কিন্তু কাশি কিছুতেই যাচ্ছে না। কিভাবে এই ড্রাই কফ বা শুষ্ক কাশি থেকে মুক্তি পাবো? হ্যাঁ শরীফ ভাই, আসলে এই ঋতুটাই কিন্তু একটু ঠান্ডা এখন পড়তে আরম্ভ করে দিয়েছে। আপনাদের ময়মনসিংহ এলাকায় একটু ঠান্ডা বেশি পড়তেছে এখন। আলহামদুলিল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। আপনি কালিজিরার তেল ব্যবহার চালাইয়া যাবেন। এখন নিম তেলটা আর আপনি ব্যবহার করবেন না। আপনি নতুন যে শাকসবজি ফলমূল আছে একটু বেশি খাবেন। আর সদ্য বাজারে ওঠা কিছু পেঁয়াজ এবং পেঁয়াজের গাছ আছে। আচ্ছা, এই পেঁয়াজ এবং পেঁয়াজের গাছগুলো আপনি তরকারিতে, সালাতে বেশি ব্যবহার করবেন। আর মুখে আদা এবং লবঙ্গ বেশি বেশি রাখবেন। ঘর থেকে বেরোয়ার সময় মুখে যদি আদা এবং লবঙ্গ নিয়ে বের হয়ে যান এবং মাঝে মাঝেই আদা লবঙ্গ খান, আলহামদুলিল্লাহ এটা খুব দ্রুত চলে যাবে। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে সর্দিটা 5-7 দিনে ভালো হয়ে যায়, কিন্তু এই শুষ্ক কফ বা কাশি, যে কাশির সাথে কোনো কফ বের হয় না, এটি কিন্তু ভালো হতে কয়েক সপ্তাহ, কয়েক মাস লেগে যায়। এটা যদি একটু গরম পানি, লিগার চা খায়, এই সময়টা যদি কোনোরূপ চিনি না খায়, মাংসটা একটু কম খায়, শাকসবজি, গ্রিন শাকসবজিগুলি অনেক বেশি খায়, তাহলে পরে কিন্তু এটা তাড়াতাড়ি ভালো হয়। মানে বুঝে যাচ্ছে যে আমাদের ভাই শরীফুল ইসলামের যে সমস্যাটা মনে হচ্ছে এটা অ্যালার্জিক সমস্যাই, বেশি ঠান্ডা থেকে। কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, সাইনোসাইটিস, প্লুরোসি, নিউমোনিয়া, টিবি, যক্ষা, বক্ষবিধির সমস্যা। এখানে কিন্তু একটা কোল্ড অ্যালার্জির সাথে এই অ্যাজমা নিয়া একটা বিরাট পরিসর এই বক্ষবিধির যে সমস্যাগুলি, মানে সব কিছু মিলে লাঞ্চ ঘটিত সমস্যা, এগুলো এই ঋতুতে একটু বেশি হবে। যদি সে গরম পানি খাওয়ার অভ্যাস করতে পারে, গরম গরম সব খাবার খাওয়ার অভ্যাস করতে পারে, ফ্রিজের খাবারগুলোকেও একটু গরম করে যদি খেতে পারে, তাহলে পরে এই সমস্যাটা একটু কম হয়। এবং একটি দিকে লক্ষ্য রাখতে হবে যে নাকটা যেন বন্ধ না থাকে। এই নাক বন্ধ থাকলেও কিন্তু কাশির একটা উদ্রেক হতে পারে। এইখানে আপনি আরেকটা মূল্যবান কথা মনে করাই দিলেন। এইখানে কিন্তু যখনই নাক বন্ধের কথা আইসা গেল, তখন মাইটস এর কথা আইসা গেল। মাইটস নামক যে পরজীবী জীবাণু, আর্থ্রোপড জাতীয়, খুবই সূক্ষ্ম পরজীবীটি, এই জীবাণু, সে কিন্তু এই সময় ওত পাইতে থাকে আমাদেরকে আক্রমণ করার জন্য। আমাদের যত ধরনের কাপড় চোপড়, পর্দা, বালিশ, বিছানা, চাদর, তোষক, আপনার তুলা থেকে তৈরি যত জাজিম, কার্পেট, মানে মোটা কাপড়গুলোতে, কার্পেটে, পুরানো কাপড়গুলো, এগুলোকে যদি আমরা খুব ভালোভাবে গরম পানি দেওয়া না ধুই, খুব গরম গরম রোদে ভালো করে না শুকাই, আবার গরম অবস্থায় ভালোভাবে যদি ইস্ত্রি না করি, তাইলে পরে এই জীবাণুটা একটা ফাঙ্গাস জাতীয়। এই ফাঙ্গাসটা এটা একটা ড্যামেজের মতো। আমাদের গ্রামে এগুলিকে ফাকুন্দা বলে। মানে এই যে ফাকুন্দাটা, এ মাইটসাকারে আমাদের নাকে, চোখে, কানে, এমনকি লোমকূপের গোড়া দিয়েও প্রবেশ করতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে যে কাপড় চোপড় প্রথমবারের জন্য অন্তত, মানে এই ঋতুর কাপড়গুলি তো আমরা মজুত করে রেখে দিয়েছিলাম 6 মাস, 1 বছর, 3 মাস। এখন মজুত থেকে ইস্ত্রি থাকলে পরেও মাইটস থাকতে পারে। এই জন্য এটাকে একটু ভালোভাবে অনেক বেশি করে গরম করে, ইস্ত্রি করে, ভালো পরিষ্কার করে ধুয়ে মুছে তারপর যদি ব্যবহার করি, তাহলে আলহামদুলিল্লাহ ওরা আমাদেরকে বড় ধরনের কোনো ক্ষতি করতে পারবে না। ক্ষতি হলেই ও আস্তে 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 আমাদের লাঞ্চের ভিতরে অবস্থান নিয়ে
আমাদের লাংসটাকে দুর্বল করে শ্বাসকষ্ট ঘটাতে পারে, মানে অ্যাজমা হতে পারে। অতএব একটু সতর্ক থাকা দরকার। ভাই শরীফুল ইসলাম, আশা করি উত্তরটি পেয়েছেন যে অবশ্যই ডাক্তার আলমগীর মতি যেটা বললেন, যে মাইটের কথা বললেন, যে মাইটটা কিন্তু আমাদের ঘরের মধ্যে বসবাস করে। অতএব এরকম একটা পরিবেশের মধ্যে থাকলে কিন্তু আপনার কাশি বা এই অ্যালার্জির সমস্যাটা অনেক বেড়ে যেতে পারে। এদিকে একটু লক্ষ্য রাখবেন। ডাক্তার আলমগীর মতি কিন্তু আপনাদের গরম জাতীয় খাবার কথা বললেন। এই গরম জাতীয় খাবার খাওয়ার জন্য কিন্তু আপনার নাক, মুখ, গলা এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। এখানে যদি কোনো ভাইরাস জীবাণু থাকে এটা কিন্তু দূর হয়ে যায়। অতএব এর মাধ্যমেও কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। নাকটা যাতে আপনার ক্লিয়ার থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ডাক্তার আলমগীর মতি পরামর্শ দিলেন যে কালোজিরার তেলটা আপনি এই মৌসুমে রেগুলার ব্যবহার করতে পারেন, এর কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং ঠান্ডা খাওয়া, ঠান্ডা পরিবেশে যাওয়া থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এবং শুধুমাত্র তাই নয়, যে বিভিন্ন ধরনের সিগারেটের ধোঁয়া, বিভিন্ন ধরনের পরিবেশের দূষণ, হ্যাঁ এই সাদা পাতা, জর্দা, চুন, এই তিনটা থেকে একদম বিরত থাকতে হবে এই সময়। এবং আমাদের যে আপনি একটা আলমগীর মতি সাদা পাতার কথা বললেন, আগে কিন্তু এক সময় দেখা যেত তো গ্রামগঞ্জে এগুলো বেশি বেশি পাওয়া যেত, কিন্তু এই যে এখন চুন বা সাদা পাতা বিভিন্ন ফর্মে কিন্তু শহরাঞ্চলে আসছে, এবং মানুষের কিন্তু এটাও এখন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে এই ধরনের খাবারগুলো খাওয়া। এবং এর ফলে কিন্তু আমাদের শারীরিক, দৈহিক, মানসিক অনেক রোগে আমরা আক্রমণ হইতেছে। আরেকটা হলো যে এই ঋতুতে যে যত বেশি মানে মিষ্টি জাতীয় খাবার একদম দূরে থাকতে পারবে। মিষ্টি মানে চিনি জাতীয় খাবার। আমরা সাধারণত এই সময়টায় বেশি বেশি পিঠা খেয়ে থাকি, সব পিঠার মধ্যেই কিন্তু চিনি দেওয়া হয়। চিনি না দেওয়া, এটা মোলাসেস বা গুড় দিয়া যদি করা হয়, বা আপনার খুরমা মিষ্টি, খেজুর মিষ্টি, কিশমিশ মিষ্টি, এই জাতীয় মিষ্টি দিয়া যদি করা হয় তাইলে কম ক্ষতি হবে। চিনিতে এই সময় যাদের কোল্ড অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি আছে, তাদের জন্য একটু ক্ষতির সম্ভাবনাটা বেশি হয়। এটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার ফিরছি। প্রিয় দর্শক, দেখছিলেন মডার্ন হারবার গ্রুপ সুস্বাস্থ্যের প্রতিদিন কি করবেন জেনে অনুষ্ঠানটি। এই পর্যায়ে একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার ফিরবো, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মডার্ন হারবার গ্রুপ সুস্বাস্থ্যের প্রতিদিন কি করবেন জেনে অনুষ্ঠানে। আমরা আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছিলাম। আমার সঙ্গে আলোচনায় উপস্থিত আছেন ডাক্তার আলমগীর মতি। সিলেট জিন্দাবাদের থেকে প্রশ্নটি করেছেন ডাক্তার আজমল হুতা। বলেছেন যে আপনি ডায়াবেটিস রোগীদের মধু খাওয়ার কথা বলছিলেন এক অনুষ্ঠানে, এবং খাদ্য পরিবর্তনের কথাও সম্প্রতি বললেন। ডায়াবেটিস রোগীদের সামগ্রিকভাবে খাদ্যপথ্যের ব্যাপারে আপনি একটি ধারণা দিবেন। জি ভাই, আমি ডায়াবেটিস রোগীদের মধু খাওয়ার কথা বলেছি। কেন বলেছি আমি এটা একটু বলবো আপনাকে। কারণ মধুর একটা বিশেষ ভূমিকা আছে যদি সেটা 100% খাঁটি মধু হয়। মধু আমাদের কিডনির ভিতরে যে 7-14 লক্ষ মতান্তরে নেফ্রন আছে, সেই নেফ্রনগুলোর ভিতরে একটা সুতার মতো স্ট্রিং আছে, এটাকে সফট রাখে, মানে এর ডায়ালিসিস পাওয়ারটাকে বৃদ্ধি করে। এজন্য আমাদের ইসলামের বিধানে একটু একটু করে মধু চেটে খেতে পারবে। কিন্তু ডায়াবেটিস রোগী মধু না খেলে যেরকম ক্ষতি হবে, তার চেয়ে বেশি ক্ষতি হবে, যে তার কিডনির কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে। কারণ ডায়াবেটিস রোগীদের অনেক বেশি প্রস্রাবে ক্ষয় হয়, সেডিমেন্ট যায়, কিটোনিন সমস্যা দেখা দেয়। অতএব তার জন্য কিছু কিছু মধু অল্প অল্প করে খাবারের পরে চেটে চেটে সে খেতে পারবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডায়াবেটিস রোগী অন্য কোনো মিষ্টি না খাওয়াই ভালো। তবে ফলের মিষ্টি অল্প একটু খুরমা, একটু খেজুর, আপনার 30টা বাদাম, 5টা কিশমিশ, এই জাতীয় ফলের যে মিষ্টি, এটা আমার দরকার আছে ডায়াবেটিস রোগীদের জন্য পরিমাণ মতো। আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে ডায়াবেটিস রোগীদের, যে সে খাবারটা বারবার ভেঙে ভেঙে খাবে, একসাথে অনেক খাবার না খেলেই সে ভালো করবে। তারপর গভীর রাতে অনেক বেশি পোলাও, বিরিয়ানি, ভাজি, চানাচুর, সিঙ্গারা, চমচা, ফাস্টফুড, রিচ ফুড, হার্ড ফুড, জাঙ্ক ফুড, এই জাতীয় খাবারগুলি গভীর রাতে ডায়াবেটিস রোগীদের জন্য হজমের বড় ধরনের একটা বিপাকীয়তা সৃষ্টি করতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য 2 বার গোসল একান্ত দরকার। ডায়াবেটিস রোগীরা যত বেশি পানি খাবে, বারবার গোসল করবে, বারবার শরীরটাকে পুছে দিবে, ডায়াবেটিস রোগীর বাহিরের ঘামটা যেন ভিতরে প্রবেশ করতে না পারে,
এই ব্যবস্থাটা ডায়াবেটিস রোগীকে নিতে হবে। আরেকটা হলো আপনার সকালে এবং রাতে আধা ঘন্টা কমপক্ষে ব্যায়ামের কোনো বিকল্প নেই, হাঁটার কোনো বিকল্প নেই। ফিজিক্যাল কিছু এক্সারসাইজ একান্ত দরকার। সাঁতার কাটার ব্যবস্থা থাকলে তাকে সাঁতার কাটতেই হবে, তাকে একটু উঠবস করতে হবে, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ তাকে করতে হবে। এগুলোর কোনো বিকল্প নাই। এগুলো সবচেয়ে প্রকৃতিক ওষুধ, প্রকৃতি শক্তি, প্রকৃতি মুক্তি। প্রকৃতি থেকে অনেক বেশি তরতাজা সবুজ খাবার ডায়াবেটিস রোগীদের জন্য একটি মহা ঔষধ। এরপরেও আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। তবে ডায়াবেটিস যাদের হয়ে গেছে তাদের বলার অপেক্ষা রাখে না যে মিষ্টি, চিনি, ভাজাপুড়া জাতীয় খাবার তার একেবারেই না খাওয়াটাই ভালো। এবং শর্করা জাতীয় যে খাবারগুলো আছে যেমন ভাত, আলু, রুটি, সুজি, আটা, ময়দা, ওটমিল, এগুলো পরিমাণে অল্প অল্প করে খাবেন। আমরা কিন্তু ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে যেটা বলা হয় যে খাওয়ার ব্যাপারে ওই চিনি, মিষ্টি, ভাজাপোড়া বাদ দিয়ে অন্যান্য খাবারগুলো পরিমিত পরিমাণে খেলেই হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে কি পরিমাণ খাবার আপনি খেলেন, কি পরিমাণ ক্যালোরি আপনি শরীরে ঢুকালেন খাদ্যের মাধ্যমে, এবং এই ক্যালোরি কি পরিমাণ বার্ন হলো, কি এক্সারসাইজের মাধ্যমে কিভাবে শরীর থেকে বেরিয়ে গেল, সেটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি শরীরে ক্যালোরি বেশি পরিমাণে জমা থাকে তাহলে কিন্তু রক্তের সুগারটা অনিয়ন্ত্রিত হয়ে যায়, শরীরে ইনসুলিনের পরিমাণ কমে যায়, কিংবা শরীরে ইনসুলিন থাকলেও এটা ঠিক মতো কাজ করতে পারে না বা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়। এই কারণেই আপনার যেটি ডাক্তার আনন্দমতি বললেন যে শারীরিক পরিশ্রম, ব্যায়াম, হাঁটা চলা, দৌড়ানো, সাইক্লিং করা, সাঁতার কাটা, এগুলার কিন্তু কোনো বিকল্প নাই ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে। অবশ্যই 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 এগুলো করতে হবে, এবং এর মাধ্যমে কিন্তু ডায়াবেটিস থেকেও আপনি দীর্ঘ জীবন, সারা জীবন সুস্বাস্থ্যের অধিকারী হয়ে, স্বাস্থ্যবান হয়ে জীবন নির্বাহ করতে পারেন। এবারে যার প্রশ্নটি পড়ছি তার নাম হচ্ছে কাঞ্চন, শরীয়তপুর থেকে লিখেছেন, বয়স 46 বছর। প্রশ্ন হচ্ছে যে আমি বিভিন্ন জনের কাছ থেকে শুনি যে মডার্ন হার্বাল গ্রুপ আমাদের দেশে বিভিন্ন রকম সুচিকিৎসা দিয়ে আসছে। ডাক্তার সাহেব, আমার গায়ের রং ফ্যাকাশে হয়ে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে, মাঝে মধ্যে ক্লান্ত লাগে, আমি ভেষজ উপায়ে সমাধান চাই। জি ভাই কাঞ্চন, আপনি প্রতিদিন সকালে একটু মধু এবং একটু সালাদ, একটু অলিভ অয়েল খাওয়ার অভ্যাস করবেন। লাল খাবারগুলো আপনার জন্য সবচেয়ে, আপনি যে ফ্যাকাশে হয়ে যাচ্ছেন এই জন্য লাল খাবার বলতে আমি বুঝবো খুরমা, খেজুর, কিশমিশ, আপনার লাল শাক, বিট, গাজর, লাল আঙ্গুর, আনার, এই লাল জাতীয় যত খাবার আছে তার সাথে দারচিনিটাও আমরা লালের অংশে ফেলে থাকি। আর এখন তো এই ঋতুতে এত ভালো ভালো নতুন তাজা তাজা খাবার আসছে, যেমন লাল এক ধরনের বেগুন বাজারে আসছে, লাল আলু বাজারে আসছে, তারপরে লাল পুঁই শাক বাজারে আছে, তারপর মলা, ঢেলা, গুড়া মাছগুলো আপনার জন্য মহা ঔষধ। যত ধরনের ছোট ছোট মলা মাছ, গুড়া মাছ, ট্যাংরা মাছ, বোজা মাছ, এই জাতীয় মাছগুলো আপনি যথেষ্ট খেতে পারেন। লাল খাবার বলতে কিন্তু এখানে শিং মাছ এবং মাগুর মাছও লাল খাবারের ভিতরেই পড়ে। আচ্ছা, এই ধরনের লাল খাবার আপনার জন্য মহা ঔষধ। এবং এই হার্বাল বা হার্বস খেয়েই কিন্তু দীর্ঘ জীবন ভালো থাকা যায়, এবং লাইফে যেমন কর্ম স্প্রিয়া পাওয়া যায় ঠিক একই রকমভাবে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ কিন্তু ভালো থাকে। তবে ব্যাপার হচ্ছে যে যাই খাবেন পরিমিত পরিমাণে খাবেন, এবং খাবারের মধ্যে একটা পরিমিতি বোধও থাকতে হবে। এক নাগারে একই খাবার বেশি বেশি করে খেলে যে কোনো খাবারই কিন্তু শরীরে খুব টক্সিক হয়ে যায়, এতে করে শরীর খারাপ হওয়ার একটা আশঙ্কা থাকে, এদিকেও লক্ষ্য রাখবেন। এবারে যার প্রশ্নটি পড়ছি তার নাম হচ্ছে মিম, টাঙ্গাইল থেকে লিখেছেন, বয়স 20 বছর। বলছেন যে আমার খুসখুসে কাশি অনেকদিন থেকে আছে, আদা খাচ্ছি, লিকার চা খাচ্ছি, তবুও সারছে না, কি করব জানাবেন। হ্যাঁ মিম, আদার সাথে একটু বেশি করে লবঙ্গ খেতে হবে, এবং তুলসী পাতা এবং বাসক পাতা খুসখুসে কাশের জন্য ভালো ওষুধ, মহা ওষুধ। এখন সারা বিশ্বেই কিন্তু তুলসী পাতা, বাসক পাতা, পুদিনা পাতা এবং দারচিনি, এলাচি, লবঙ্গ, আপনার পেঁয়াজ এবং রসুন, এগুলো যে কোনো ধরনের কাশের জন্য মহা ঔষধ। এবং কাশটার উৎপত্তিটা যদি লাঞ্চের থেকে হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনি সকল রকম গরম জিনিস খাবেন, গরম পানিতে গোসল করবেন,
লিগার চা খাবেন, দুধ চা, চিনি এবং মাংস আপাতত 1 মাসের জন্য বিরত থাকেন। মুখের ভিতরে 7-8টি করে লবঙ্গ রাখেন, চিবিয়ে চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। এবং এই যে এখন ঠান্ডা পড়ছে, ঠান্ডা পরিবেশ বা ঠান্ডা পানি, ঠান্ডা খাবারের কথা বললেন, ফ্রিজের ঠান্ডা খাবার বিশেষ করে এগুলি খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে এবং কুসুম গরম পানি দিয়ে গোসল করতে পারেন, এটিও আপনার নিশ্চয়ই ভালো থাকতে সহায়ক হবে। ডাক্তার আলমগীর মতি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের দর্শকদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি এবং যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি, আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা টিভি স্কলে যে মোবাইল নম্বর আছে সেই নম্বরে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন, চিঠি লিখতে পারেন মডার্ন হারবার গ্রুপ, 2 নম্বর শহীদ তাজউদ্দিন রোড, মগবাজার, ঢাকা এই ঠিকানায়। আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।